নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ব। এর জন্য প্রথমে আমি আমটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এরপর একটা বাটিতে সেই টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে জল দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে এইভাবে আমটাকে গলিয়ে নেব। আমের পাল্প বেরিয়ে গেলে কড়াইতে কিছুটা পরিমাণ চিনি আমি গলতে দিয়েছিলাম, তাতে এটাকে অ্যাড করে নিলাম। ওপর থেকে সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য বিট নুন আর চিলি ফ্লেক্স। একটা থালাতে একটু সাদা তেল লাগিয়ে নিলাম ভালো করে। এরপর সেই আমের পাল্পটা দিয়ে দেব। টানা রোদে 7 থেকে 8 ঘন্টা এটাকে রেখে দিয়েছিলাম। এরপর ছুরির সাহায্যে কেটে নেব। তৈরি হয়ে গেল কাঁচা আমের ঝালঝাল আমসত্ব। আপনারাও বাড়িতে এইভাবে একবার আমসত্ব বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।